যত মাছ আছে, ট্রলার আছে, মানে নৌকা দিয়ে মাছ নিয়ে আসে, তো এই জায়গাটাতেই আসে। পুজো করলাম, তো আমরা দেখতে পাচ্ছি আমরা চলে এসেছি পুজো গেটের সামনে দাঁড়িয়ে আছি। মর্নিং ফ্রম পুরী। তো সকালে পুজো দিয়েছি ঠাকুরের, জগন্নাথ দেবকে। দেওয়ার পর খাওয়া দাওয়া এখনো কিছুই হয়নি, তো একটু ব্রেকফাস্ট করে আমরা এখন মোহনার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো চলো মোহনায় গিয়ে আবার দেখা হবে। ও কি সুন্দর ভিউ সমুদ্র। তো বন্ধু দেখতে পাচ্ছ তোমরা সমুদ্রের, পুরো সমুদ্রের, আর আমরা সমুদ্রের ধার ধরে এগিয়ে চলেছি মোহনার দিকে। তো চলো লেটস গো। আর খুব চুটিয়ে এনজয় হচ্ছে, তোমরাও থাকো সঙ্গে। বাঙালির কাছে পুরী সবসময় নতুন। পুরী কোনোদিন পুরনো হয় না, পুরী বাঙালির কাছে সবসময় নতুন। তো এখন বাজে ঘড়িতে 9টা বাজতে 5 মিনিট বাকি, আর আমরা এগিয়ে চলেছি সমুদ্রের বীচ ধরে মোহনার দিকে। মানে যতই মোহনার দিকে এগিয়ে চলেছি পুরো জনমানব শূন্য হতে চলেছে। এই দিকটা করে একদম লোকজনকে একদমই নেই, পুরো ফাঁকা। আর দেখছি সমুদ্রের ঢেউ মানে পাড়ের দিকে চলে এসেছে। খুব এক্সাইটমেন্ট লাগছে, দারুণ লাগছে। আর আমরা এই পুরীর মানে ট্যুরটাকে খুব এনজয় করছি। প্রচন্ড ঢেউ সমুদ্রের, প্রচন্ড ঢেউ, বড় বড় সব ঢেউ। আর এদিকটা পুরোটাই জনমানব শূন্য। এদিকটা করে লোকজন সি বিচে একদম নেই, কোনো পর্যটকের ভিড় এদিকটায় নেই। ও নো, কি সুপার ভিউ। তো বন্ধুরা, আমরা ফাইনালি এসে পৌঁছালাম পুরীর মোহনায়। আর আমার যে লেফট সাইড আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় পুরীর মোহনা। আমরা বন্ধুরা পৌঁছে গেছি ধৌদিয়া নদীর মোহনা। এই দেখতে পাচ্ছেন ধৌদিয়া নদী মিট করছে বে অফ বেঙ্গলকে। পুরীর মোহনায় বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে বন্ধুরা আমরা চললাম পেন্থাকাটার দিকে। পেন্থাকাটা অর্থাৎ যেখানে পুরীর মাছের বড় বড় ট্রলারগুলো আসে, যেখানে মাছ ওঠানো নামানো হয়। তো চলুন বন্ধুরা আমরা এগিয়ে যাই পেন্থাকাটার দিকে। পুরীর মেন সি বিচ থেকে পেন্থাকাটার ডিস্টেন্স অ্যাপ্রক্স 3 কিলোমিটার। বন্ধুরা আমরা অলরেডি এন্টার করে গেছি পেন্থাকাটায়। তো আমরা এগিয়ে যাচ্ছি সি বিচের দিকে, যেখানে বড় বড় ট্রলারগুলো আসছে, আর ট্রলার থেকে মাছ ওঠানো নামানো হচ্ছে। माछ का जो नौका आता है ना, वो उधर है, तुमको उधर मिलेगा। का जो है ना रोड है ना, सामने चला जाओ तो रोड है, वहाँ पे गाड़ी लग जाओगे तो वहाँ पे
অবশেষে আমরা বন্ধুরা এসে পৌঁছালাম পেন্থাকাটা সি বিচে। তো দেখতে পাচ্ছেন পেন্থাকাটা সি বিচ। তো আমরা এখন এসে গেছি, আর এইখানে পুরীর যত মাছ আছে, ট্রলার আছে, মানে নৌকা দিয়ে মাছ নিয়ে আসে, তো এই জায়গাটাতেই আসে, আর এখান থেকেই মাছের কেনা বেচা হয়। মানে মাছের একটা বড় আড়তদার বলা যায়। পেন্থাকাটাকে গুড বাই জানিয়ে আমরা চললাম রঘুরাজপুরের দিকে। রঘুরাজপুর অর্থাৎ ওড়িশার সেই হেরিটেজ ভিলেজ যেখানে পটচিত্র পেন্টিং তৈরি করা হয়। তো আমরা যাব সেই পটচিত্র পেন্টিং দেখতে। পুরী থেকে রঘুরাজপুরের দূরত্ব অ্যাপ্রক্স 9 কিলোমিটার। বন্ধুরা আমরা অলরেডি এন্টার করে গেছি রঘুরাজপুর ভিলেজে। রঘুরাজপুর ভিলেজ অর্থাৎ যেখানে পটচিত্র পেন্টিং তৈরি করা হয়। পটচিত্র পেন্টিংয়ের জন্য বিখ্যাত এই রঘুরাজপুর উড়িষ্যার। তো চলুন বন্ধুরা আমরা এগিয়ে যাই, আমরা দেখে নেব কীভাবে সেই পটচিত্র পেন্টিং তৈরি করা হয়। রঘুরাজপুর। তো রঘুরাজপুরে আমরা এখন এসে পৌঁছে গেছি এক দাদার বাড়িতে, যে দাদা আমাদের ওনার বাড়িতে নিয়ে এসেছেন, এবং বিভিন্ন রকম যে শিল্প প্রদর্শন, ওদের শিল্পকলা, ওনাদের যে হ্যান্ডিক্রাফট, নানা রকমের হ্যান্ডিক্রাফট ওনারা করে থাকেন। তো সেইগুলো আমরা দেখব পরপর, আর আমাদের সঙ্গে থাকুন, আপনাদেরও দেখাবো। আমরা এখন দেখতে পাচ্ছি
বিভিন্ন রকম পটচিত্র এবং একটা জিনিস আপনাদের দেখাবো, কত সুন্দর বালতির ওপরে কাজ। এই বালতির ওপরে একটা অ্যালুমিনিয়ামের ছোট বালতির ওপরে এই কাজ করা হয়েছে। আমার নামটা শিপুন আছে আর এইটা রঘুরাজপুর গ্রাম আছে পুরীর কাছাকাছি, শুধু পুরীর কাছে 9 কিলোমিটার এই গ্রামটা। এই গ্রাম দিকে 170টা বাড়ি আছে, প্রত্যেকটা বাড়ি দিকে আপনার পটচিত্র কাজগুলো পাই যাবে। যখন কি এরকম সবাই লাগছে আর এটা এখানে তৈরি হয় এই কাজগুলো এইরকমভাবে প্রত্যেকটা মাইথোলজিরও কাজগুলো আপনার পাই যাবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করছি কি এই অনলাইনের মাধ্যমে আমি সবাইকে রিকোয়েস্ট করছি কি যত লোক আসছে সবাই পুরী ঘুরতে আসছে, আমি রিকোয়েস্ট করছি কি আমার এই গ্রামের দিকে আসুন, সবাই দেখুন প্রত্যেকটা বাড়ি দিয়ে কী কী কাজ, পুরো শুধু আলাদা আলাদা গিফট আইটেমগুলো তৈরি হয়, যেটাকে রেডিমেড ইউজ হয় তার উপরেই কাজগুলো এখানে তৈরি হয়। আমি সবাইকে রিকোয়েস্ট করছি আমার গ্রামের দিকে আসুন, দেখবে। জয় জগন্নাথ। বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম রঘুরাজপুর থেকে পিপিলির উদ্দেশ্যে। তো তার আগে কিছু খাওয়া দাওয়া করে নিতে হবে, খুব খিদে পেয়ে গেছে। তো একটা কোনো হোটেল বা রেস্টুরেন্ট থেকে আমরা খাওয়া দাওয়া করে নেব, তারপর যাব পিপিলির দিকে। তো চলুন। তো আমরা কিছু খাওয়ার জন্য একটা হোটেলে এসেছি, রঘুরাজপুর গ্রাম ঘোরার পর একটু খেয়ে নেব। তো ভাত নিয়েছি, ভাতের সঙ্গে একটা আলু পটল, এখানে দিয়েছে, কিছু ভাজা আছে আর মাছের ঝোল, রুই মাছের 70 টাকা প্লেট। ঠিক আছে, চলো খেয়ে নিই। আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম পিপিলির উদ্দেশ্যে। পিপিলি অর্থাৎ পিপিলি হচ্ছে উড়িষ্যার পুরী ডিস্ট্রিক্টের একটা টাউন, যেখানে হ্যান্ডিক্রাফট, অ্যাপ্লিকের ওপর হ্যান্ডিক্রাফট করা হয়, অর্থাৎ অ্যাপ্লিক হ্যান্ডিক্রাফটের জন্য বিখ্যাত এই পিপিলি শহর। তো চলুন আমরা পিপিলির দিকে এগিয়ে যাই। রঘুরাজপুর থেকে পিপিলির দূরত্ব 28 কিলোমিটার আর পুরী থেকে এর দূরত্ব 36 কিলোমিটার। আমরা অলরেডি এন্টার করে গেছি পিপিলি শহরে। তো আমার লেফট সাইডে আমরা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকের কাজ বিক্রি হচ্ছে এই দোকানগুলোতে। চলে এলাম আমরা একটা দোকানে পিপিলির কিছু হ্যান্ডিক্রাফট দেখে নেওয়ার জন্য। আপনারাও দেখুন। দাম আছে না 180 हैंडलूम बना। तो कपड़ा क्या है? सिल्क और हैंडलूम मिक्स। सिल्क और हैंडलूम मिक्स है। और इसका जो आपका सिलाई होता है, अच्छा ये सामने हैंड से किया हुआ है। हाँ, चेंज करना ही है वाटर प्रूफ भी है। गंबारी इस पे बना हुआ है। हाँ, गंबारी उस पे बना हुआ है। अच्छा गंबर का। हाँ, इस पे बना हुआ है। ये 380 का है। 380। हाँ, ये 280 का है और एक 400 का है बड़ा। गामारी का गंबारी।
তো বন্ধুরা, পিপিলির হ্যান্ডিক্রাফট দেখে আমরা বেরিয়ে পড়লাম পুরীর দিকে। চলুন আমরা পুরীর দিকে এগিয়ে যাই। পুরীতে গিয়ে কিছু কেনাকাটি করার আছে। কাল আমরা সকালে রওনা হয়ে যাব বাড়ির দিকে। তো এখন বাজে রাত্রি 9টা, আর আমরা পুরীতে আছে লাস্ট ডে আর সেকেন্ড ডে। তো আমরা এসেছি কিছু কেনাকাটি করার জন্য একটি দোকানে।